Tell me what's wrong and why you never said you felt that way. হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে এখন বাজে 3:25। তো এই সময় আমি ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি আমার বন্ধুরা পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আজকে হচ্ছে আমার বন্ধুর মানে একটা সুন্দর একটা দিন। আমরা যারা ইউটিউবার তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা দিন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। মানে কতটা আনন্দের দিন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন এবং আমার সাথে আমি যেমন এনজয় করব আপনারা আমার সাথে এনজয় করবেন। তো এই তো আমরা 2 মিনিটের মধ্যে। হাবিব রেডি হয়েছো? আচ্ছা তাড়াতাড়ি করো। হাবিবকেও সাথে নিয়ে যাচ্ছি কারণ ও ওখান থেকে কোচিংয়ে যাবে। আমরা কোথায় যাচ্ছি কি করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি পুরো ভিডিওটা জুড়েই কিন্তু আমার সাথে থাকবেন এবং আশা করছি আপনারাও এনজয় করবেন। বিশেষ করে যে সকল বন্ধুরা মানে ইউটিউবে চ্যানেল খুলেছেন তাদের জন্য তো আজকে মানে অনেক অনেক ভালো লাগবে। আমরা যারা ইউটিউব করি আমরাই শুধু এটার মর্মটা বুঝতে পারবো। আরিফ ভাই যখন ফোন দিয়ে আমাকে বলে যে ভাবি আসেন, এটা আমার বাসায় আসছে, অনেকদিন আগে থেকে আসার কথা, আজকে পাইছে। তা আমাকে ফোন দিয়ে বলা হলো যে আসেন আপনার হাতে আনবক্স করবো। তো এটা তো মানে আমার জন্য কত বড় পাওয়া। মনে হচ্ছে ভাই এটা পাইছে, এটা মানে আমি পাইছি। তো এটা দেখি আনবক্স করি। তো ভাবি কেসি লাগবে মনে হয়? কেসি নিজে পাইলে কতটা খুশি হবো তার। আপনি মনে করেন আপনি পাইছেন, আমি পাইছি না, আপনি নিয়ে যান। আমার তো আসলে এটা না অত বেশি ইয়েও ছিল না। আর এটা আমরা প্রোগ্রাম করবো। কেকটা কিন্তু আমি আজকে যাই ভাবির সাথে কালে ইয়ে করবো। দিনটা কবে করা যায়? শুক্রবারে দেখ কোথায় খাবেন বলেন? ম্যাডমিলে খাওয়া দাওয়া পরে আপনারা আমার হাত কিন্তু কাটতেছে। স্বচ্ছ নয়রা আর শহীদুল স্যার স্বচ্ছ নামিয়ে থাকবেন খাবে এই জায়গাটা করতে হবে না, এই জায়গাটা দেখতেছে। ওগুলো সবই ভিডিও করেন, এই জন্য বললাম হিমি থাকুক। তাহলে আপনি একটু করতেন, হিমি ডাকতেন। না না হিমি করুন, আপনি আসেন দুইজনে মিলে। ভাবি একটু ধরে না না মানে আমি পুরোটা আনবক্স করতে যতটুকু ইয়া লাগে এত কিছু লাগবে না। আসো না লাগবে, এটা বড় হবে। আমার আজকে ভিডিও করা নাই, আজকে ভিডিও করা নাই দেখে আপনি এটা বড় করবেন না হবে। দুজন মিলে করো, তুমি করো, হিমিকে দিয়ে দাও। দে দেন, হিমিকে দিও মোবাইলটা হিমিকে। না না আমি আরেকটু করি, আপনি খুলেন। তো দেখ আমার কেমন লাগে আসলে বলে দেখা না যে হিমি যা হেল্প করো মা, যাও ধরো ওকে দেন, ওই হেল্প করো। মানে এটা খুঁটে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অনেক সুন্দর। এটা হচ্ছে আগে ভাইকে কনগ্রাচুলেশন জানানো হচ্ছে গুগল থেকে। ভাবি দাও এটা আপনি একটু আসো। আরে আমার লাগবে না। এটা লেখছে যে আপনার কোনো কারণে যদি ড্যামেজ হয় ওটা তাহলে পরে তারা ইয়ে করবে। আর এটাই হচ্ছে সার্টিফিকেট। ভাই এটা ধরেন, আপনি এটা শুন, আপনি এটা শুন, আমি আঙ্কেল দেন আমাকে। অসুবিধা নেই, এটা আপনি দেন। আম্মু তো আপনার থেকে বেশি এক্সাইটেড। তোমার ভিতরে কাঁপতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ইয়ে।
আপনার সাথে। তো আরিফ ভাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন, সাথে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে দিয়ে আমাকে জীবনে প্রথম আমি সিলভার বাটন হাতে স্পর্শ করলাম। তো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল। আর এখানে আমরা আপনারাও হয়তো শুনতে পেরেছেন যে আমাদের কিন্তু আরিফ ভাই আমাদের সবাইকে খাওয়াবে। তো কে কে অনুষ্ঠানে থাকবো সেটা হয়তো অনেকটাই জেনে গেছেন, তারপরে অনুষ্ঠানটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই এই ডাক্তার আরিফুর রহমান চ্যানেলে কিন্তু ঘুরে আসতে পারেন, যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন। তো আমরা সবাই মিলে ছবি তুলছিলাম, তারপরে মানে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তো এরকম করে অনেকক্ষণ এখানে সময় কাটিয়ে আসলে কি যে একটা আনন্দের মুহূর্ত, মানে আমি এখনো কথা বলতে গিয়ে কথা বলতে পারছি না। ওই দিনও কিন্তু মানে ওইভাবে বলতে পারিনি। কাকতালীয় ভাবে কিন্তু আরিফ ভাইয়ের এই গেঞ্জির সাথেও মিলে গেছে সিলভার কালার আর ভাবির শাড়ির সাথে। তো সবকিছু মিলিয়ে আসলে দারুণ একটা সময় কাটিয়েছি। আর মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেভাবে যেন আরিফ ভাই এবং টুম্পাইদের দাম্পত্য জীবন সকল বিষয়ে এভাবে সফলতা অর্জন করে সামনের দিকে এগিয়ে যায়। তো যেহেতু ওরাও রেডি হচ্ছে, ওদের একটা প্রোগ্রামে যাবে, তো এই জন্য আমরা ওখানে বেশিক্ষণ থাকি না। তো ওর বাসায় গেলে গাছ আর পাখি দেখবো না, এটা তো হয় না। তো বারান্দায় গিয়ে কিছু ভিডিও করে নিলাম, কারণ গাছগুলো খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো এখান থেকে আমরা সরাসরি স্বচ্ছদের বাসায় যাই। তো স্বচ্ছদের বাসায় পুরো বিকালটা কাটিয়েছি, ওখানে চা নাস্তা করেছি। স্বচ্ছ নানি আছে, মানে খালাম্মা থাকলে তো ওই বাসায় গেলে আমার আসতে ইচ্ছা করে না। তারপর অনেক দিন পর গিয়েছি, তো অনেকক্ষণ আড্ডা দিলাম, বেশ সুন্দর একটা সন্ধ্যা কাটিয়ে সন্ধ্যা মানে মাগরিবের নামাজ ওখানে আদায় করে তারপরে বাসায় আসি। তো যখনই আমরা মানে সিলভার বাটন পাওয়ার হাতে, তখনই তো খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হচ্ছিল। তো কোথায় খাওয়ানো হবে এখনো আরিফ ভাই ঠিক করে নাই, তো ওটা আমাদের পরে জানানো হবে। আর আমি যেদিন প্রোগ্রামটা করা হবে সেদিনের জন্য আমি একটা কেক অর্ডার দিব। তো ওই জন্য একটু টুম্পা ভাবির সাথে কথা বলছিলাম। তো সব কিছু মিলিয়ে আমরা প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করি। তো আপনারাও আমার সাথে কিন্তু সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। তো আশা করছি ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, তো একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করুন। হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি একটা প্রোগ্রামে। আর কোন প্রোগ্রামে যাচ্ছি, কি কি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। নেক্সট ভিডিও আমার সাথে কিন্তু থাকবে। তো যাচ্ছি, এই যে ছেলে মেয়ে সবাই রেডি, যে আপনাদের ভাইয়াও রেডি হবে। এই লাইট অফ করে দিই। তো আমরা এখন অনুষ্ঠানে যাচ্ছি, অনুষ্ঠান মানে আমাদের খাওয়ার প্রোগ্রামে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি, আর ওরা তো যার যার বাসা থেকে যাবে। তো আমরা কেকটা নিয়ে যাচ্ছি। তো কেকের একটা দুর্দশা, কেকের প্যাকেট করা হয়নি, কারণ প্যাকেটটা বাসায় তৈরি করা হয়েছে। কারণ সিলেটে যে বন্যার কারণে কিন্তু আশপাশে সকল মানে যেখান থেকে প্যাকেট কেনা হতো সেই প্যাকেটটাও হচ্ছে প্যাকেটগুলো সবগুলো ভিজে গেছে। তো আমরা নতুন প্যাকেট পাইনি। তো ভাবি একটা বাসায় তার মেয়েরা মিলে একটা কেকের প্যাকেট দিয়ে দিয়েছে, এই জন্য প্যাকেটটা আপনাদের সাথে দেখালাম না। তো ওখানে মেড গ্রিল, এটা হচ্ছে সিলেটে 9 সড়ক পয়েন্টে একটা মেড গ্রিল রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটা আমরা কখনো খাইনি, আজই প্রথম। তো খাবারের মানটা অনেক ভালো ছিল। প্রথমে আমরা চলে আসি আগে, তারপরে আসে মানে আরিফ ভাই। তো ওদের ফ্যামিলি। তো আমরা সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দেই। তো একে একে এখন স্বচ্ছরাও চলে আসবে। হিমি অন্য কোনো প্রোগ্রামে একদমই যেতে চায় না। শুধু অর্পাদের বাসায় বা স্বচ্ছদের বাসায় যদি কোনো প্রোগ্রাম থাকে, তাহলে ওদেরকে আর বলতে হয় না, ওরা আগেই রেডি হয়ে বসে থাকে।
তো এদিকে স্বচ্ছর বাবা মানে স্বচ্ছর মা ওরা নিয়ে আসলো আরিফ ভাইয়ের জন্য যে ফুলের জার মানে ফুলের তোড়া। তো পিচ্চিগুলাকে দেখছিলাম আর এগুলা মানে মানে এত চোখের সামনে খুব তাড়াহুড়া করে বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো দিন দিন তামজিদটা কত ছোট ছিল, সেও আজ অনেক বড়। তোদের দুষ্ট মিষ্ট কিছু স্মৃতিও আমরা রেখে দিচ্ছি। এর মাঝে শহীদুল স্যারও চলে আসছে। আবার ওদিকে সুমাইতার বাবা মা এদিক দিয়ে যাচ্ছিল, তো ওদের সাথে একটু দেখা হলো, ওদের সাথে একটু কথা হলো। তো এখানে অ্যাটেন্ড করতে বলা হলো কিন্তু ওরা আসে নাই। তো এদিকে বেশ আড্ডা হচ্ছিল, কারণ ভাবি আমরা সবাই মিলে একটা গ্রুপ। ওদিকে তাজরিয়ান, তামজিদ, তারপরে আমিরা ওরা একসাথে, হাবিব, অর্পা, স্বচ্ছ ওরা একসাথে, এদিক ভাইয়ারা সবাই একসাথে। তো সবাই মিলে বেশ মানে আড্ডাটা জমে উঠেছে। তো তারপরে আবার বলা হলো যে আমরা একটু গ্রুপ মানে ফটো উঠাই। তো ফটো উঠাতে গিয়েও অনেক গল্প স্বল্প মানে সব কিছু, আসলে কথাগুলো যদি দিতে পারতাম তাহলে ভালো লাগতো। এই মুহূর্তগুলা এভাবে স্মৃতি করে রাখাটাই কিন্তু আসলে অনেক বড় একটা মানে প্ল্যাটফর্ম। আমি মনে করি ইউটিউবে আমি চ্যানেল খুলেছি তারপর থেকে আমি বুঝতে পারছি যে অনেক এরকম অনেককেই মিস করি, অনেক মুহূর্তগুলা মিস করি। তো আমি এভাবে ধরে রাখছি। এর মধ্যে আমাদের খাবার চলে আসে, আর খাবারের মেনু হিসেবে ছিল ফ্রাইড রাইস, তারপরে তান্দুরি চিকেন, 2 ধরনের কাবাব, গ্রিন কাবাব, রেড কাবাব, আর সাথে ছিল সালাদ আর সফট ড্রিঙ্কস। খাওয়াটা এতটাই হেভি ছিল যে খাওয়ার পরই আমরা আর কেক খাওয়ার জন্য কারো পেটে একটু পরিমাণ জায়গা নেই। তো এই জন্য আরও কিছুক্ষণ আমরা এখানে আড্ডা দেই, সময় কাটিয়ে তারপরে আমরা কেক কাটতে যাব। তো আমাদের সাথে খালাম্মা ছিল, তো খালাম্মাকে নিয়ে আমরা খুব এনজয় করেছি। আরিফ ভাই বলছিল যে আমাদের মাঝে একজন মুরব্বী আছেন, এটাও অনেক বড় একটা পাওয়া। তো কেকটা এখন কাটা হবে। আর কেক কাটতে গিয়ে যে মজার বিষয়টা হয়েছে, আমাদের কেক কাটার সময় আপনাদের ভাইয়াকে বলছিলাম যে তুমি এই ভিডিওটা করবা, আর ও করছে কি, আমরা তো কেক কাটছি সবাই মিলে, আর ওখানে ও মানে ভিডিও করার সময় ক্যামেরাটা অনই করে নাই, মানে মোবাইল নিয়ে শুধু দেখছিল, পরে দেখে যে ক্যামেরায় অন করে নাই। তো এটা নিয়েও কিন্তু অনেক মজা হয়েছে। তো আমরা সবাই মিলে এখন কেক কাটবো। তো এই জন্য কেকটা মানে কাটার যা সময়টা যে সুন্দরভাবে ভিডিওটা সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই পাশ থেকে মিমি যতটুকু করেছিল সেটুকুই মানে আপনাদের সাথে শেয়ার করছি। তো কেক কাটার সময় কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যাওয়ার কারণে একটু অন্ধকার হয়। তখন বলা হলো যে আমাদের তো মোমবাতি জ্বালানো হয়নি, এই জন্য ওই মুহূর্তটাকে আল্লাহ নিজে থেকেই দিয়েছেন। তো যাই হোক, খুব সুন্দরভাবে সুন্দর একটা প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করি। তো এই সবের জন্য, সবকিছুর জন্য আরিফ এবং টুম্পাকে ধন্যবাদ। তো আর কেকটা অনেক ভালো ছিল। তো তুহি ভাবিকেও এই জন্য ধন্যবাদ, এত সুন্দর একটা কেক আমাদের করে খাওয়ানোর জন্য। আমি আশা করব আজকে তুহি ভাবি এই ভিডিওটা দেখবেন।
তো আমরা সবাই মিলে এখন কেক খাওয়াখাই হচ্ছে, একজন আরেকজনকে খাওয়ানো হচ্ছে। তো খালাম্মা আমাদের সবাইকে কেক খাইয়ে দিয়েছে। তো ওই দিনই আবার প্রোগ্রাম করা হয়, সবাই মিলে আমাকে ধরছিল আমার বাসায় খাবে। তো আমি এখন একটু বিজি থাকার কারণে আমি বললাম যে আমি চুপ থাকলাম, আমি কোনো কিছু বলিনি। তো এই সময় খালাম্মা আমাদের আবার দাওয়াত দিয়ে দেয়। তো পরের দিন হচ্ছে দাওয়াত মানে স্বচ্ছদের বাসায়। তো খালাম্মা আমাদের এটা খাওয়ায়। তো ওই খাওয়ার ভিডিও আর করা হয়নি, কারণ গিয়েছি আমরা অনেক রাতে, তারপরে তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে চলে আসি। তো এই ছিল আমাদের মানে আমরা যে একসাথে থাকি আমাদের এই দুষ্ট মিষ্ট সম্পর্ক, আপনাদের সাথে কিছু সময় শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যদি আমার ভিডিও দেখে থাকেন বা দেখছেন, তাহলে যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করা হয়নি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। তাহলে খুব দ্রুতই কিন্তু আমিও আরিফ ভাইয়ের মতো একটা সিলভার বাটন পেতে পারবো। আপনারা যদি আমার সাথে না থাকেন তাহলে এটা কোনোদিনও সম্ভব নয়। তো আশা করছি প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা সবাই আমার সাথে থাকবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার সাথে থাকুন, নেক্সটে খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে আসছে, কারণ অনেক সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরতে যাব, তারই কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আমার সাথেই থাকবেন। আর এই তো এখন আমাদের শেষ যাবার প্রস্তুতি নিচ্ছি, এই জন্য সবাই মিলে যার যার শেষ বিদায়ের বেলায় যে মানে ফটোশ্যুট করা হচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।